श्री गुरु दीनोतारिणाम श्री चैतन्येश्वरम्। तवापे तर्हि कौरव सप्ताह जीवितावधि उपकल्पय तत्सर्वम् तावदत्त सम्प्रयायिकम् तवापेत्त तर्हि कौरवम् सप्ताह जीवितावधि उपकल्पय तत्सर्वम् तावतत्त सम्मरायिकम् तवापे तर्हि कौरव सप्ताहं जीवितावधि उपकल्पय तत्सर्वम् तावदत्त सम्प्रयायिकम्। ब्रह्मचारी भक्तरा बोलुन, ब्रह्मचारी একজন মাতাজি বলুন, তব আপনার অপি ও এতরহি অতএব কৌরব্য হে কুরু বংশজ সপ্তাহম সাত দিন জীবিত জীবিত অবধি সীমা উপকল্পয় সম্পাদন করুন তৎ তারা সর্বম সমস্ত তাবৎ ততক্ষণ যত যা সম্প্রায়িকম পারলৌকিক অনুষ্ঠান। অনুবাদ, দয়া করে সবাই আমার সঙ্গে বলুন, হে কুরুবংশ প্রদীপ মহারাজ পরীক্ষিত, আপনার আয়ুষ্কালের আর মাত্র সাত দিন অবশিষ্ট আছে, অতএব এই সময়ের মধ্যেই আপনার পারলৌকিক উদ্দেশ্য সাধন করুন। তাৎপর্য, অতি অল্প সময়ের মধ্যেই পরবর্তী জীবনের জন্য নিজেকে প্রস্তুত করেছিলেন, যিনি অতি অল্প সময়ের মধ্যে পরবর্তী জীবনের জন্য নিজেকে প্রস্তুত করেছিলেন, সেই মহারাজ খট্টাঙ্গে দৃষ্টান্ত প্রদর্শন করে সুখদেব গোস্বামী মহারাজ পরীক্ষিতকে এই বলে উৎসাহিত করেছিলেন যে তার জীবনের আর সাত দিন মাত্র অবশিষ্ট আছে, এবং তিনি অনায়াসে সেই সময়ের সদ্ব্যবহার করে পরবর্তী জীবনের জন্য নিজেকে প্রস্তুত করতে পারেন। পরোক্ষভাবে শিল সুখদেব গোস্বামী মহারাজ পরীক্ষিতকে বলেছিলেন যে তিনি যেন তার জীবনের অবশিষ্ট দিনগুলিতে ভগবানের শব্দরূপী প্রকাশ বা শব্দ ব্রহ্মের আশ্রয় গ্রহণ করেন, এবং
भगवत भक्त थेके भावबंधन थेके मुक्त हन। अर्थात सुखदेव गोस्वामी महाराज परीक्षित के जे श्रीमद् भागवत पाठ करे सुनिए छिलेन केवलम्र ता श्रवण करार माध्यमे सकले तादेर परवर्ती जीवनेर जन्नो निजेके प्रस्तुत करते पारेन। ए आचार केवल आनुष्ठानिक नय, अधिकांश सेगुलि अनुकूल भावे सम्पादन करते हैं, ए विषय एखाने निर्देश देवा हयेछे। ओम तत्सत्। ए कुरु वंश प्रदीप महाराज परीक्षित आपनार आयुष्काले आर मात्र सात दिन अवशिष्ट आछे, अतएव ए समयेर मध्ये आपनार पारलौकिक उद्देश्य साधन करुन। आमरा श्रीमद् भागवतमेर द्वितीय स्कंद प्रथम अध्याय थेके शुरू करेछि। एर आगे प्रथम स्कंद जेखाने परीक्षित महाराजेर जन्म, सुखदेव गोस्वामीर आविर्भाव, बने चले जावा, पिता आबार ताके डेके एने भागवत अध्ययन करानो, परीक्षित महाराज किभाबे अभिशापग्रस्त हयेछेन, सात दिनेर भितरे तार मृत्यु हबे, सात दिन परे तार मृत्यु हबे, आज जानते पेरे सब किछु परित्याग करे गंगार पाड़े एसेछेन, सुखदेव गोस्वामीओ एसेछेन, सुखदेव गोस्वामीके प्रश्न करेछेन मुमूर्ष व्यक्तिर जन्य की करणीय, की करा उचित। ताई एखन सुखदेव गोस्वामी आसले भागवतम कथा शुरू हय द्वितीय स्कंद थेके, तार आगे श्रोता एसेछे, श्रोता परीक्षित महाराजेर आगमन होयेछे, बक्ता सुखदेव गोस्वामीर आगमन होयेछे प्रथम स्कंदे, आर ए द्वितीय स्कंद थेके शुरू होच्छे आसल भागवत कथा। परीक्षित महाराज हरिकथा शुरू करते जे प्रथमे बोलेछेन गृहस्थ किभाबे तादेर समय नष्ट करे, एभावे भोगमय जीवनेर कदर्य करेछेन, निंदा करेछेन, एवं हरि कथा बोलते शुरू करबेन जखन सुखदेव गोस्वामी बोलछेन तखन उनार मने हयेछे परीक्षित महाराज हयतो तार अल्प समय आछे, तार जन्य हयतो मन भारक्रांत, ताई बक्ताके उत्साह देवार जन्य, श्रोता के उत्साह देवार जन्य बक्ता खट्टांग महाराजेर उपाख्यानेर अवतारणा करेछेन, जे खट्टांग महाराज गतकाल आपनारा श्रवण करेछेन महाराजेर काछ थेके विस्तारित भावे, मात्र उनि बोलछिलेन 28 मिनिट, तार भितरेओ आबार जेते आसते समय चले जाय, आर अल्प समय थाके, तो एइटुकु समये तिनि सम्पूर्णभावे देवतादेर आशीर्वाद निये भगवान चरणे आत्मसमर्पण करेछेन आर भगवत धामे फिरे गेछेन। उदाहरण दिए सुखदेव गोस्वामी परीक्षित महाराज के उत्साहित करते चेष्टा करेछेन। तारपरे एखन ए श्लोके बोलछेन आपनार अल्प समय नहीं, आपनार पुरोपुरी सातटा दिन समय आछे। खट्टांग महाराजे तो एक मुहूर्त समय छिलो, से एक मुहूर्त समय सदव्यवहार करे भगवत धामे जदि जेते पारे, ता आपनार काछे तो पुरोपुरी सातटा दिन समय आछे, ता आपनार निरुत्साहित होवार कोनो कारण नहीं। एभावे सुखदेव गोस्वामी परीक्षित महाराज के उत्साहित करछेन जे एई सात दिन आपनाके शब्द ब्रह्मेर आश्रय ग्रहण करा उचित। भक्तगण आपनारा भाबें परीक्षित महाराज जखन जन्मलीला उनार जन्मलीला वर्णना करछेन भागवते, सेखाने वर्णना आछे किभाबे मातृ गर्भे भगवान रक्षा करेछेन,
যে পরীক্ষিতকে মাতৃগর্ভে ভগবান রক্ষা করতে পারল সেই পরীক্ষিত মহারাজকে কি ভগবান এই তক্ষকের হাত থেকে রক্ষা করতে পারতেন না? বর্ণনা আছে পরীক্ষিত প্রভুপাদ তাৎপর্য জায়গায় বর্ণনা করছেন, একবারের ঘটনা এরকম, পরীক্ষিত মহারাজ যখন অভিশাপ প্রাপ্ত হয়েছেন তখন দুইজন পরীক্ষিত মহারাজ রাজসভার দিকে আসছেন, একজন আর একজনকে জিজ্ঞাসা করছেন তোমার পরিচয় কি, তুমি কোথায় যাচ্ছ? সে বলছে আমি হচ্ছে ওঝা। কোথায় যাচ্ছ? আমি পরীক্ষিত মহারাজের রাজসভায় যাচ্ছি। তুমি ওঝা, তোমার কি ক্ষমতা আছে? বলছে আমি কোনো যে কোনো বিষাক্ত সাপে কামড়ালে আমি মুক্ত করতে পারি। তা তখন বলছে জানো আমি হচ্ছে তক্ষক, যে অভিশাপ প্রাপ্ত হয়েছে তক্ষকে দং, সেই তক্ষক হচ্ছে আমি। তোমার কি ক্ষমতা আছে আমি যদি দংশন করব তাকে বাঁচাতে? বলছে পরীক্ষা করে দেখুন। তখন তক্ষক একটা গাছকে দংশন করেছে, সঙ্গে সঙ্গে গাছ বিষের জ্বালায় পুড়ে একদম ছাই হয়ে পড়ে আছে। তখন সেই ওঝা তার মন্ত্রশক্তি দিয়ে সেই গাছটাকে আবার বাঁচিয়ে দিয়েছে। প্রভুপাদ এই কথা উদাহরণ দিয়ে বলছেন, ভক্তিচারু স্বামী গুরু মহারাজও একবার এই উদাহরণ দিচ্ছিলেন, অর্থাৎ পরীক্ষিত মহারাজের রাজদরবারে রাজ্যে এমন এমন ওঝা ছিল যার দ্বারা তিনি বেঁচে থাকতে পারতেন, কিন্তু উনি শুদ্ধ ভক্ত, ভগবানের ভক্ত, উনি ভাবলেন আমি বেঁচে থাকলেও তো একদিন না একদিন আমার মৃত্যু হবে, তা আমার পক্ষে এটাই একটা সুযোগ যে আমার তক্ষক দংশনের সাত দিন পরে মৃত্যু হবে, ভগবান আমাকে চিঠি দিয়েছেন আমাকে সব কিছু ছেড়ে পূর্ণভাবে তার শরণাগত হওয়ার জন্য। তাই একটুও দুঃখ প্রকাশ করলেন না, শোক সভার আয়োজন করলেন না, তিনি কি করলেন সোজা পুত্রকে দায়িত্ব দিয়ে তিনি ভগবানের আরাধনার জন্য পৌঁছে গেলেন। কোথায়? গঙ্গার পাদপদ্মে। গঙ্গা ভগবানের পাদপদ্ম থেকে উদ্গাতা, তাই গঙ্গাকে অবলম্বন করলে ঠিক ভগবানের পাদপদ্মে যাওয়া যাবে। মহাপ্রভু পুরী ধামে এই সার্বভৌম ভট্টাচার্য এবং তার ভাই বিদ্যাবাচস্পতি দুইজনকে দুই সেবা দিয়েছেন। সার্বভৌম ভট্টাচার্যকে বললেন আপনার সেবা হচ্ছে দারু ব্রহ্মের সেবা, অর্থাৎ জগন্নাথের সেবা, আর বিদ্যাবাচস্পতিকে সেবা দিলেন, বললেন আপনার সেবা হচ্ছে জল ব্রহ্মের সেবা, অর্থাৎ গঙ্গা মায়ের সেবা। মহাপ্রভু বিদ্যাবাচস্পতির গৃহে এসেছিলেন, গঙ্গা প্রতিদিন গঙ্গা স্নান করবেন, নির্জনে থাকবেন, কিন্তু ভক্তরা তো সব চলে আসলেন। তা আমি যেটা বলছিলাম, এখানে সুখদেব গোস্বাই পরীক্ষিত মহারাজকে সাজেশন দিলেন আপনি শব্দ ব্রহ্মের আশ্রয় গ্রহণ করুন। শব্দ ব্রহ্ম কি? শ্রীমদ্ ভাগবতম। জল ব্রহ্ম গঙ্গা, দারু ব্রহ্ম জগন্নাথ, আর নাম ব্রহ্ম আছে। কালকে মহারাজ বলছিলেন কালনার এক বাবাজির কথা, মনে আছে নাম? ভগবান দাস বাবাজি মহারাজ, উনি নাম ব্রহ্মের সেবা করতেন। ওনার আশ্রমে তো গঙ্গা প্রকট হলেন, গঙ্গা ওখানে হরি নাম লেখা আছে, ওই হরি নামের উনি পূজা করতেন। যেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামের সহিত আছেন আপনি শ্রীহরি। তেখানে পরীক্ষিত মহারাজকে সুখদেব গোস্বামী ভাগবত শ্রবণ করাবেন। তা আমি যেটা বলছিলাম, ভগবান পরীক্ষিত মহারাজকে মাতৃগর্ভে রক্ষা করেছিলেন, সেই পরীক্ষিত মহারাজকে কি ভগবান
তক্ষকের হাত থেকে রক্ষা করতে পারবেন পারলেন না পারলেন না কি উনি তো পেরেছেন উনি রক্ষা করেছেন ভগবানই রক্ষা করেছেন উপায়টা একটু আলাদা ওখানে উনি নিজে যে সুদর্শন চক্র দিয়ে মাতৃগর্ভে পরীক্ষিত মহারাজকে রক্ষা করেছিলেন আর এখানে পরীক্ষিত মহারাজকে ভাগবত দিয়ে রক্ষা করেছে ভাগবত আর ভগবান কোনো প্রভেদ নেই কৃষ্ণতুল্য ভাগবত বিভু সর্বাশ্রয় প্রতি শ্লোকে প্রতি অক্ষরে নানা কথা কয় কৃষ্ণতুল্য ভাগবত এখানেও ভাগবত রূপে ভগবান এসেছে পরীক্ষিতকে রক্ষা করার জন্য ভক্তকে কিভাবে রক্ষা করবেন সেটা ভগবান জানেন আমরা ভাবি সামনে এসে আমাদের যদি রক্ষা করত আরে ভগবান এই জগৎবাসীকে চৈতন্য চরিতামৃত আমি কালকেও ক্লাসে বলছিলাম চৈতন্য চরিতামৃতে কবিরাজ গোস্বামী আদিলীলার প্রথম অধ্যায়ের দ্বিতীয় শ্লোকে বলছেন বন্দনা করছেন বন্দে শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ সহদত গৌড়দয়ে পুষ্পবন্তী চিত্র শব্দ তমানুদ যেই চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে বন্দনা করি যিনি চাঁদ এবং সূর্যের মতন উদয় হয়ে জগৎবাসীকে উদ্ধার করেছেন এখানে কবিরাজ গোস্বামী ওই অধ্যায়তেই বিস্তারিত ব্যাখ্যা দিচ্ছেন চাঁদ আর সূর্য আমাদের বাইরের অন্ধকারকে নাশ করতে পারে কিন্তু ভিতরে দেখুন দিনের বেলায় তাও লাইট জ্বলছে কেন এখানে অন্ধকার এখানে তো আর সূর্য লাইট দিতে পারবে না ঠিক সেরকম গুহার ভিতরে সূর্য লাইট দিতে পারে না সূর্য চন্দ্র বাইরে লাইট দেয় কিন্তু ভিতরের অন্ধকার নাশ করতে পারে না ঠিক সেরকম চাঁদ এবং সূর্য বাইরের অন্ধকার নাশ করেন কিন্তু হৃদয় গুহার ভিতরে যে অন্ধকার আছে কি না হৃদয় গুহার অন্ধকার বাইরে তো পরিষ্কার পরিচ্ছন্ন লাইট জ্বালিয়ে রাখলাম বাইরে সব আলোকময় কিন্তু ভিতরে অন্ধকার আছে কি নেই কবিরাজ গোস্বামী চৈতন্য চরিতামৃতের আদিলীলায় বলছেন অজ্ঞান তমের নাম কহিয়ে কৈতব যেখানে অজ্ঞানতা যেখানে তম মানে অন্ধকার তাকে বলা হয় কৈতব অজ্ঞান তমের নাম কহিয়ে কৈতব ধর্ম অর্থ কাম মোক্ষ বাঞ্ছা আদি সব এসব কৈতব এ ছল চিটিংবাজ ধর্ম ধর্ম অর্থ কাম মোক্ষ তা ভাগবত উদয় আছে সমস্ত ছল ধর্মকে ধর্ম প্রজ্জ্বলিত কৈতবত্র পরম নির্মচ্ছর নাম শতম ছল ধর্ম কপট ধর্মকে ত্যাগ করে ভাগবতের উদয় হয়েছে তা আমরা ধর্ম চাই অর্থ চাই কাম চাই মোক্ষ চাই এসব অজ্ঞানতা এসব অন্ধকার হৃদয় আছে কি নেই আর একে নাশ করার জন্য মহাপ্রভু নিত্যানন্দ প্রভু এসেছেন এসে দুই ভাগবতকে দিয়েছেন আমাদের ভিতরে অন্ধকার নাশ করার জন্য দুই ভাগবতকে দিয়েছেন এক ভাগবত ভাগবত শাস্ত্র আর ভাগবত ভক্তি রস পাত্র এক গ্রন্থ ভাগবতকে দিয়েছেন আর শুদ্ধ ভক্ত দিয়েছেন এই শুদ্ধ ভক্ত হৃদয়ের অন্ধকার নাশ করতে পারে গ্রন্থ ভাগবত হৃদয়ের অন্ধকার নাশ করতে পারে যা সূর্য চন্দ্র নাশ করতে পারে না তাই ভাগবত দিয়ে পরীক্ষিত মহারাজকে ভগবান কৃপা করেছেন ভাগবত দিয়ে রক্ষা করেছেন আমাদেরও পরীক্ষিত মহারাজের সাত দিন আগে মৃত্যু না সাত দিন পরে সাত দিন পরে মৃত্যু কিন্তু আমাদের বৈষ্ণব মহারাজ বলছেন আমাদের সাত দিনের ভিতরে মৃত্যু হয় সানডে নয় মনডে নয় টুয়েসডে নয় থার্সডে সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি রবি এই সাত দিনের ভিতরে আমাদের
মৃত্যু, সে কালকে হতে পারে, আজকে হতে পারে। তাহলে আমাদের টাইমটা বেশি আছে না কম আছে? আরো কম আছে। পরীক্ষিত মহারাজের তত 7 দিন লম্বা টাইম ছিল, এই জন্য আশ্বাস দিয়ে বলছে আপনার তো 7 দিন পুরো টাইম আছে। তাই এখানে প্রথমে উৎসাহিত করছেন যে সব শব্দ ব্রহ্মের আশ্রয় গ্রহণ করার জন্য। তা আমরাও এই শব্দ ব্রহ্মের আশ্রয় করেই আমরা ভগবানের কাছে ফিরে যেতে পারি। জয় নিঃসিংহদেব ভগবান কি। কৃষ্ণ সদা মে উপগতে ধর্ম জ্ঞানাধিবিসহ কলৌ নষ্ট মিশাদিশ পুরাণর কধন উদিতা উদিত। কৃষ্ণ যখন স্বধামে চলে গেলেন, ভগবান কৃষ্ণ আবার জগতে প্রকট হয়েছেন। যেমন মৎস্য কর্ম বরাহ রূপে জগতে প্রকট হতে হন। মৎস্য মানে মাছ নয়, মৎস্য অবতার ভগবান। কুর্ম মানে কচ্ছপ নয়, কুর্ম ভগবান। নৃসিংহদেব ভগবান, সিংহ নয়, নৃসিংহদেব ভগবান। রূপটা সিংহের মতন কিন্তু উনি ভগবান। ঠিক সেরকম ভগবান গ্রন্থের মতন দেখতে লাগছে কিন্তু গ্রন্থ নয়, সাক্ষাৎ ভগবান। জননিবাস প্রভু বলেছেন, সংকীর্তন ভক্তরা গৌর নিতাই বিগ্রহ রাখে, যদি নাও রাখে অসুবিধা নেই, কারণ ভাগবত সঙ্গে থাকে, ভাগবতের পূজা করলে গৌর নিতার পূজা হয়ে যাবে, কারণ ভাগবত সাক্ষাৎ ভগবান। তাই ভাগবতের আশ্রয় গ্রহণ করা মানে ভগবানের আশ্রয় গ্রহণ করা। ভাগবত জেনা মানে সে যবন সম, তার শাস্তা আছে জন্মে জন্মে প্রভু যম। তাই যে ভাগবত মানবে না তাকে শাস্তি দেওয়ার জন্য যমরাজ একদম রেডি হয়ে আছে। তাই আমাদের সৌভাগ্য শ্রীমদ ভাগবত আশ্রয় লাভ করতে পারি। এই ভাগবত শ্রবণ করার জন্য শ্রীনিবাস আচার্য যখন পুরী ধামে গেলেন, মহাপ্রভুর দর্শন পেলেন না, খুবই দুঃখিত, মনে করলেন মহাপ্রভু তো ভাগবত শ্রবণ করতেন গদাধরের কাছে, আমি গদাধরের কাছে যাই। গদাধরের কাছে যে বললেন, প্রভু আপনি দয়া করে একটু ভাগবত শ্রবণ করান, আপনি তো মহাপ্রভুকে ভাগবত শ্রবণ করাতেন, আপনি কৃপা করে আমাকে ভাগবত শ্রবণ করান। তখন গদাধর বললেন, শ্রীনিবাস কিন্তু ভাগবত তো খারাপ হয়ে গেছে। খারাপ মানে কি? ভাগবত খারাপ না, ভাগবত অস্পষ্ট হয়ে গেছে, কারণ আমি যখন পড়তাম পড়তে পড়তে চোখের জলে পড়ে পড়ে শব্দগুলো সব অস্পষ্ট হয়ে গেছে, তোমাকে কি করে আমি পড়ে শোনাবো? তা তুমি যাও বাংলায় যাও, আবার একটা ভাগবত কপি করে লিখে এনে আবার নিয়ে আসো, তাহলে তোমাকে ভাগবত শ্রবণ করাবো। আর এই কথা শুনে শ্রীনিবাস আচার্য বাংলায় আসলেন, আবার ভাগবত খুব কম সংখ্যক ভাগবত এখানে ওখানে ছিল, সেটাকে আবার যারা কপি করে তাদেরকে দিয়ে আবার হ্যান্ডরাইটিংয়ে আবার লিখিয়ে, তাও যেতে যেতে প্রায় 5-6 মাস হয়ে গেল। একটা গ্রন্থ ভাগবত পেতে 5-6 মাস লেগে গেল। তারপরে যখন পুরী ধামে গেলেন, ততক্ষণ গদাধর অপ্রকট হয়ে গেছে। তা আমাদের তো এখনো সৌভাগ্য আছে, আমরা অল্প টাকা দিয়ে, এখন হয়তো টাকার দাম বেড়েছে, কিন্তু আসলে জাগতিক আমার কেউ কেউ বলছে, প্রভু এত টাকা দিয়ে কি করে ভাগবত কিনব? আরে মেয়ের বিয়েতে কত টাকা খরচা করেন? তখন তো বলেন না, একটু কম সোনা দানা দেব, তারপরে দুর্গা পূজা কালী পূজা কত কিছু খরচা করেন, তখন তো বলেন না একটু কম খরচা করব। ভাগবতের বেলায় শুধু টাকা আছে। আরে ভাগবত 10,000, 20,000, 50,000 টাকা দিয়েও পাওয়া যায় না। ভাগবত অমূল্য সম্পদ, ভাগবত অমূল্য সম্পদ ছিল। প্রভুপাদের কৃপায়
आज আমরা ঘরে ঘরে ভাগবত পাচ্ছি, ঘরে ঘরে ভাগবত কে আশ্রয় গ্রহণ করতে পারছি। বলুন এই রকম ভাগবত কোথায় আছে, কত জায়গায় এত সহজ ভাবে মানুষের কাছে কাছে পৌঁছে যাচ্ছে? ছিল প্রভুপাদের কৃপায়। প্রভুপাদ যখন বিদেশে প্রচার করলেন, প্রচার করে যখন ফিরে আসলেন, সবাই বলছেন স্বামীজি স্বামীজি আপনি বিদেশে প্রচার করতে গেলেন, বিদেশি মানুষকে ভক্ত করলেন। বলছে আমি প্রচারে যাইনি। হ্যাঁ আপনি তো প্রচারে গেলেন। বলছে আমি যাইনি, ভাগবত গিয়েছে প্রচারে, আমি তার সঙ্গী হয়ে গিয়েছিলাম। হরি বল। তাই কবিতাতে তিনি লিখছেন, বড় কৃপা কইলে কৃষ্ণ অধমের প্রতি, কি লাগি আনিলে হেতা করবে গতি। আছে কিছু কার্যতব এই অনুমানে, নহে কেন আনিবেন এই উগ্র স্থানে। রজস্তম গুণেরা সবাই আবৃত, বাসুদেব কথা রুচি নহে সে প্রসন্ন। কিভাবে বুঝালে তারা বোঝে সেই রস, এত কৃপা কর প্রভু করি নিজ বস। কি করে যে তাদের উদ্ধার করব বুঝতে পারছি না। তখন হঠাৎ প্রভুপাদের মনে পড়ল, আরে ভাগবতের কথা সে তব অবতার, ধীর হইয়া শোনে যদি কানে বারবার। ভাগবতে আপনি বলেছেন, নষ্ট প্রায় সুভাদ্রেশু নিত্যং ভাগবত সেবয়া, ভাগবতের উত্তম শ্লোকে ভক্তির ভাবিতে নষ্টিকি তদা রজস্তম ভাব কামলব জয়স্তদে। সব রজতম গুণ সব চলে যাবে ভাগবত শ্রবণ করলে। তাই তখনও নিষিদ্ধান, না না ভাগবতের কথা, ভাগবতের কথা বললে তারা যদি একটু শ্রদ্ধা সহকারে শোনে তাহলে তার হৃদয়ের অভদ্র রাশি সব চলে যাবে। ভাগবতের আশ্রয় গ্রহণ করতে বলছে। আর ভাগবত সুখদেব গোস্বামী বলবেন, পরীক্ষিত মহারাজ শ্রবণ করবেন। মহারাজ কালকেও বলছিলেন, পরীক্ষিতের মহারাজের কত আগ্রহ, কোনো কালিয়া দমন লীলা শর্টে বলছেন, উনি আরো বিস্তারিতভাবে জানতে চাইছেন। সাধারণ কারো মৃত্যু আগত জানতে পারলে বাবা তাড়াতাড়ি কাজটা শেষ করে কি করে ভালো মন্দ একটু খেয়ে দিয়ে একটু পাঁচজনের সঙ্গে একটু মিশে চলে যাব। তো বলছে, কখনো বলছেন কোন সাধুরা ব্যাখ্যা করছে, পরীক্ষিত মহারাজকে বলছেন আপনার তিন চার দিন হয়ে গেল একটু জল খান। বলছেন আরে জল জল খেতে যেহেতু আমার এই দুরবস্থা, না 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 আপনি অনবরত আপনার কাছ থেকে আসল জল কি অমৃত পান করছি আপনি। তাই এই কলিযুগে আমি গৌরকৃষ্ণ মহারাজের কাছ থেকে শুনছিলাম, মহারাজ বলছিলেন সুত গোস্বামীকে জিজ্ঞাসা করছেন, ঋষিরা এই কলিযুগে সহজে কি করে ভগবানকে পাওয়া যায় আর তাড়াতাড়ি কি করে ভগবানকে পাওয়া যায়। তা আমাদের সবার তো এইটাই ইচ্ছা, সহজ বেশি ব্রত ট্রত বেশি করব না, বেশি কষ্ট করব না, সহজে পাব আর তাড়াতাড়ি পাব। জয় শ্রী রাধা মাধব কি। তো ভাগবত কথা শুনলেই রাধা মাধবকে পাওয়া যাবে। তা সুত গোস্বামী তাই বললেন, কেউ যদি ভাগবত কথা শ্রবণ করে তাহলে খুব তাড়াতাড়ি কৃষ্ণকে লাভ করবে, সহজেই কৃষ্ণকে লাভ করবে। এই জন্য শব্দ ব্রহ্মের আশ্রয় নিতে বলছে, শব্দ ব্রহ্ম ভাগবতের আশ্রয়। সময় খুব কম, আমাদের কি সময় বেশি? শঙ্করাচার্য গাইছেন, নলিনী দল জলমতি তরলম, তদবদি জীবনায় অতিশয় চপলম, খনমিয় সজ্জন সঙ্গতি রেখা, ভবতি ভবার নবনে তরণী নৌকা। পদ্ম পাতায় জল রাখলে জল কি করে, টলমল করে। গোবিন্দ দাস লিখছেন, কমল দল জল জীবন টলমল, ভজ হরিপদ নীতিরে। তা আমাদের জীবন পদ্ম পাতার জলের সঙ্গে তুলনা করা হয়েছে। যে কোনো সময় মৃত্যুর করাল গ্রাসে পতিত হবে। টাকা পয়সা ধন দৌলত গাড়ি বাড়ি কোনো কিছুই আমাকে মৃত্যুর হাত থেকে রক্ষা করতে পারবে না।
আমি মেডিকেল ক্লেম করে আসলাম, ও হ্যাঁ কোনো অসুবিধা হলে 20 লাখ 10 লাখ বড় হাই ক্লাসের মেডিকেল পলিসি করেছি, তাতেই কি রক্ষা? আমার অনেক টাকা পয়সা আছে, তাতেই কি রক্ষা? গাড়ি বাড়ি আছে, তাতেই কি রক্ষা? না, আপনারা জানেন কিছুদিন আগের ঘটনা, 85-এর আমার গুরু মহারাজ বলেন প্রায়, বাংলার মহানায়ক উত্তম কুমার যখন ওনার দুরারোগ্য ব্যাধি হয়, ক্যালকাটা সব থেকে বড় হার্ট স্পেশালিস্ট ডাক্তার দেখছিলেন, লাস্টে ডাক্তার বাবু বললেন আপনাকে আর বাঁচাতে পারবো না। তখন উত্তম কুমার ডাক্তার বাবুর হাত ধরে চিৎকার করে করে বললেন, ডাক্তার বাবু আপনি আমাকে বাঁচান বাঁচান, কত টাকা চান? তাই বলতে বলতে মারা গেলেন। আনন্দবাজার পত্রিকার রিপোর্টার এসে ডাক্তার বাবুকে বললেন, ডাক্তার বাবু আপনার একটু লজ্জা লাগছে না? এত বড় একজন নাম করা পেশেন্ট যাকে আপনি বাঁচাতে পারলেন না, আপনার ডাক্তারি কেরিয়ারে ডিসক্রেডিট নয় কি, খারাপ জিনিস নয় কি? ডাক্তার বলছে, না না না, আমি ইনাকে ইতিপূর্বে অনেকবার বাঁচিয়েছি, লাস্টে একবার বাঁচাতে পারলাম না। তা আমাদের সবার জীবনে এরকম একটা দিন আসবে, মেডিকেল বোর্ড থাকতে পারে, ডাক্তারের অভাব হবে না, কি বলে ওষুধপত্রের অভাব হবে না, হসপিটালের অভাব হবে না, কিন্তু পটল তুলতে হবে। হরে কৃষ্ণ বলো হরি হরি। তাই যারা বুদ্ধিমান তারা সময় নষ্ট না করে প্রহ্লাদ মহারাজের উপদেশ অনুসারে কৌমারেত আচরেত প্রাজ্ঞ। বাংলা একটা কথা আছে, সকালবেলায় ভজে কৃষ্ণ পাওয়ার আসে, দুপুরবেলায় ভজে কৃষ্ণ আসে কি না আসে, আর সন্ধ্যাবেলায় ভজে যমের ত্রাসে। এই যমরাজ আসবে গলা টিপবে এই ভয়ে হরে কৃষ্ণ, তখন কি আর হরে কৃষ্ণ হয়? কাঁচায় না নোয়ালে বাস, পাকায় করে টাস টাস। কাঁচা বাস আপনি বাঁকাতে পারবেন, সৎ পথে নিতে পারবেন, কিন্তু বুড়ো ধাড়াদের ভালো পথে হাজার চেষ্টা করেও পারবেন না। বৌমা ভক্ত হচ্ছে শ্বশুর শাশুড়ি গালাগালি করছে, নিজে করবে না, আর কেউ ভালো কাজ করছে ওটাও সহ্য করতে পারবে না, এই হচ্ছে অবস্থা। তা সেই জন্য যারা বুদ্ধিমান তারা ভগবানের আশ্রয় গ্রহণ করে, আর সেই ভগবানের আশ্রয় হচ্ছে সাক্ষাৎ শ্রীমদ্ ভাগবতম। জীবন অনিত্য জানহ সার, তাহে নানাবিধ বিপদ ভার, নাম আশ্রয় করি যতনে তুমি থাকোহ আপন কাজে। দায় দায়িত্ব থাকতে পারে, কর্তব্য কর্ম থাকতে পারে, সংসার জীবনে মা হয়েছি বাবা হয়েছি কত দায় দায়িত্ব থাকতে পারে, কিন্তু আসল কর্তব্য ভগবানের প্রতি। সব কাজের ভিতরে যদি আমরা ভগবানকে ধরে রাখতে পারি তাহলে জীবন সার্থক। অনেকে মনে করে না এখন কম বয়স, এখন রক্ত গরম, এখন একটু ভোগ বিলাস করি, বা নতুন বিয়ে হয়েছে এখন আরো হরিভজন করব না, বা ইয়ং বয়স। এখানে কারা কারা আপনারা বৃদ্ধ আছেন হাত তুলুন দেখি, সবাই আমরা বৃদ্ধ। ইংরেজিতে যদি জিজ্ঞাস করায় হাউ ওল্ড আর ইউ আর, আপনার বয়স কত, 5 বছরের ছেলে কি উত্তর দেবে? আই অ্যাম 5 ইয়ার্স ওল্ড। ওল্ড কথাটার অর্থ কি? পুরানো বা বৃদ্ধ, যা আপনি ট্রান্সলেট করুন, অর্থাৎ 5 বছরেও মৃত্যু হতে পারে, হয় কি হয় না? আপনাদের আমাদের কারো উদাহরণ নেই কম বয়সে কারো মৃত্যু হয়েছে, না শুধু বুড়ো বয়সে মৃত্যু হয়, না না যে কোনো সময় মৃত্যু হয়। কিন্তু আমরা
अकाल मृत्यु के बड़ कष्ट पाई कारण तत्वज्ञान नहीं। शिवास ठाकुर एकमात्र पुत्र जखन देह त्याग करल शिवास ठाकुर जेने जाना सत्वेओ स्त्री के आश्वास दिए आसलें कान्ना करबे ना महाप्रभु घरे आछे। कान्नार करार फले जदि महाप्रभु डिस्टार्ब है छेले मारा गेछे आमिओ गंगाय झाप दिए मारा जाब। केमन चिंता करो बाध्य हये मा मृत ऐले के लिए बसे आर एदिके शिवास ठाकुर दिव्य हरिनाम करे जाच्छे हरिनाम शेषे महाप्रभु तो सर्व जानता सब जानें महाप्रभु बोलचे शिवास तुम्हार बाड़ीते कि कोनो अघटन किछु हुएछे ना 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 आपनी साक्षात मंगलमय आमार गृहे उपस्थित आमार घरे कोनो अमंगल होते पारे ना किछु महाप्रभु तो सब जाने बोले चलो भीतरे भीतरे जे देखलें तार एकमात्र पुत्र देहर एक त्याग करेछे शिवास ठाकुर स्त्री कोले निये बसे आछे। महाप्रभु जिज्ञास करलें कतक्षण आगे मारा गेछे उत्तर हलो आढ़ाई प्रहर आगे। आढ़ाई प्रहर माने कि छय घंटा आर देढ़ घंटा साढ़े सात घंटा आगे एटा कोनो बाड़ीर छेले साढ़े सात घंटा आगे मारा गेछे बाबा मा सजाग आछे घुमिए नहीं सजाग आछे कि ग्रामे क्यों जानते बाकी थाकबे अथच चुप करे बसे आछे महाप्रभु घरे। महाप्रभु गाए हाथ दिलेन बोलेन ऐ पुत्र चले जाच्छो केनो संगे संगे छेले आवार जेगे उठेछे जेगे उठे मुखे तत्त्वकथा बोलछेन बाधिलो माया जेदिन होते अविद्या मोह डरे अनेक जन्म लभिनो आमि फिरिनो माया घरे स्वर्ग स्वर्ग नरके जे अनित्य आशा लये देव दानव मानव शिशु कीट पतंग हुए स्वर्ग नरके भूतले फिरी अनित्य आशा लये कि जानी कि बा भाग्य फले श्रीवासुत हईनु नवदीप धामे चरण तब दर्शन परशन पाइनु। अनेक काले मरण काले अनेक दुख पाई एबार तब चरण दर्शने एबार चलिया जाए कोनो दुख नहीं। जे तत्त्वकथा बोले दिलें कतबार जन्म हुए कतबार मृत्यु हुए भाग्यक्रमे शिवास ठाकुर घरे एसेछि आपनार चरण दर्शन पेयेछि ता आमरा कि निजेके भाग्यवान बोलते पारि ना प्रभुपादेर आश्रय आछि धामे आछि अथवा गुरु वैष्णवेर गाइडलाइने आछि आमरा कि निजेके भाग्यवान बोलते पारि ना। ए भाग्यवान हुए भाग्यवती हुए निजे के तार सद व्यवहार करा दरकार भागवत के आश्रय ग्रहण करे आमरा जदि दिन जापन करते पारि ताहले एक दिन आमराओ भगवानेर काछे चले जेते पारबो। आश्रय अवलम्बन तो आछे आश्रय लइया भजे तारे कृष्ण नाही त्याजे आर सब मरे अकारण। जे आश्रय ग्रहण करे वैष्णवेर आश्रय व्यक्ति भागवतेर आश्रय बा ग्रंथ भागवतेर आश्रय से जगते टिके थाके आर सब मरे मृत्यु तो हबे। केउ जखन तत्त्व ज्ञान लाभ करे एबार एक महाराजेर कथा सुनछिलाम आगुन जलछे गाछपाला पुड़े जाच्छे ओनारो शरीर जले जाच्छे ता उनी बोलछे गाछपालाओ जलछे आमारो शरीर जलछे पार्थक्य कि गाछपाला जले आछे आमार शरीर जलछे आमाके तो नष्ट करते पारछे ना आमि तो आत्मा आमाके तो आगुने पोड़ाते पारे ना जले शुकानो जाए ना आमाके तो पोड़ाते पारे ना। ताई एरकम जारा सत्यिकारे तत्त्वज्ञान तारा सुखे दुखे समकित्ता लाभ लाभ जया जाओ तादेर काछे कोनो
পরিস্থিতিতে দুঃখ নেই। পরীক্ষিত মহারাজ দুঃখে কাতর হয়ে গেছে, মৃত্যু হবে বলে দিব্য আনন্দে রাত দিন ভাগবতের কথা শুনছেন, আরো বেশি আনন্দ লাভ করার চেষ্টা করছেন। আরো বলুন, আরো বলুন। দশম স্কন্ধে যে পরীক্ষিত মহারাজ বলছেন আপনার এই ভাগবত কথা কিভাবে তাড়াতাড়ি ভগবানকে লাভ করায়, ভাগবত কথা এই জড়জগতের বিষয়ে আসক্তি ত্যাগ করায়, আরো কয়েকটা ছয়টা পয়েন্ট বললেন পরীক্ষিত মহারাজ ভাগবত কথা উপগীয় মানাম। তা ভাগবত কথা এই জড়জগতের আসক্তি কমিয়ে দেবে, ভগবানের প্রতি আসক্তি বাড়িয়ে দেবে। আমি আজকে সকালে ক্লাসে আলোচনা করছিলাম কিভাবে ভগবানের কথা শ্রবণের ফলে ভগবানের প্রতি আসক্তি বাড়ে। সেখানে যখন শ্রীমৎ ভাগবতমের দশম স্কন্ধের একাদশ অধ্যায় বর্ণনা করা আছে, যখন বকাসুর বধ হয়েছে, বকাসুর বধ হওয়ার পরে সখাদের সঙ্গে কৃষ্ণ ঘরে ফিরেছে, আর সখারা তাদের মায়েদের কাছে গল্প করছে, জানো আমাদের কৃষ্ণ কিভাবে বিরাট বড় একটা অসুর এসেছিল, বিরাট বিরাট দুটো কি বলে চঞ্চ মানে ঠোঁট এইভাবে আক্রমণ করলো, একবার তো মানে পেটের ভিতরে ঢুকে নিয়ে গিয়েছিল কিন্তু তারপরে রাখতে পারলো না, বের করে দিল, তারপরে কৃষ্ণ পুরো দুই চঞ্চ ধরে ছিঁড়ে ফেলে দিল। এইভাবে তোরা যখন অবাক হয়ে শুনছে, তারপরে যখন কৃষ্ণের দিকে তাকাচ্ছে তখন কৃষ্ণের প্রতি আকর্ষণ আরও বেড়ে গেছে। তো এখানে বিচার্য বিষয় হচ্ছে এই, ব্রজের গোপীরা সখাদের কাছ থেকে কৃষ্ণ কথা কৃষ্ণের লীলা শুনছে, আর তার শোনার ফলে তার মাহাত্ম্য শোনার ফলে কৃষ্ণের দিকে তাকালে তার আকর্ষণ বেড়ে গেছে। ঠিক সেরকম আমরা আলোচনা করছিলাম, আমরা যদি ভাগবত কথা মন দিয়ে শ্রবণ করব তারপরে যখন রাধা মাধবের দিকে তাকাবো দেখবেন কেমন আকর্ষণ অনুভব হবে। তারা ব্রজবাসীরা কৃষ্ণের কাছ থেকে চোখ ফিরাতে পারছে না, কেন তারা শ্রবণ করছে আর এত কৃষ্ণের প্রতি আকর্ষণ অনুভব করছে। দেখবেন আমাদের গুরু মহারাজরা আচার্যরা যখন ভগবানকে দর্শন করেন কত ব্যাকুল হয়ে দর্শন করেন, আর আমি তো দেখি কখন দর্শন করতে করতে অন্য কেউ সামনে আসলে তার দিকে তাকাই, ওই সুন্দরী কেউ এসেছে বা ওই ভালো বিশেষ কেউ এসেছে তার দিকে চোখ চলে যায়, কৃষ্ণ কোথায় ঢেকে পড়ে যায়, এই বসে আছে কৃষ্ণের সঙ্গে চোখ চলে গেছে অন্য জায়গায়। হৃদয় শোধন না হলে কৃষ্ণ দর্শন হয় না, আর হৃদয় শোধন হবে সাধু সঙ্গে শ্রবণের মাধ্যমে। শতাং প্রসঙ্গাং মমবীর্য সংবিদ ভবন্তি হৃৎকর্ণ রসায়ন কথা তজ্জাসন অপবর্গবর্তনী শ্রদ্ধা রতির ভক্তির অনুক্রমিষ্যতি। শুদ্ধ ভক্তের কাছ থেকে ভাগবত কথা শুনলে ভিতরে শ্রদ্ধা আদৌ শ্রদ্ধা সাধুসঙ্গ ভজন ক্রিয়া অনর্থ নিবৃত্তি সব করে করে যেমন প্রেম লাভ হয়, শুধু হরি কথা শুনলেই প্রেম লাভ হয়ে যায়। আলাদা আলাদা আরো কোনো স্তরে যেতে হবে না, ভাগবতে বলছে শুদ্ধ ভক্তের কাছ থেকে শুধু হরি কথা শুনতে। আমি কালকেও বলছিলাম রামানন্দ রায় মহাপ্রভুর সঙ্গে যখন কথোপকথন হচ্ছিল, ইহবাহ্য ইহবাহ্য সব বাদ দিচ্ছে, সদ্ধর্মাচরণে বিষ্ণু ভক্তি হয় ইহবাহ্য আগে কহো, কৃষ্ণে কর্মার্পণ ইহবাহ্য আগে কহো, আর সদ্ধর্ম ত্যাগ ইহবাহ্য আগে কহো, আর জ্ঞান মিশ্রা ইহবাহ্য আগে কহো, আর জ্ঞান শুননা ইহ হয়। কেন? ওখানে ব্রহ্মার প্রার্থনা আছে, ভগবানের উদ্দেশ্যে গোচারণে যখন কৃষ্ণ গিয়েছিল বৎস রাখাল বালক হরণ করার পরে ব্রহ্মা বুঝতে পারল ভুল করেছি, তারপরে সে খুব স্তব করেছেন, তার ভিতরে একটা স্তব ওখানে কবিরাজ গোস্বামী অ্যাড করেছেন, জ্ঞানে প্রয়াস মদপস্য নমন্তব্য সমিত ভবদীয় বার্তা, জ্ঞানের অহংকার থেকে মুক্ত হতে হবে, স্থান স্থিতা,
আপনার গৃহস্থ বানপ্রস্থ ব্রহ্মচারী সন্ন্যাসী স্থান ত্যাগ করার দরকার নেই। স্থানে স্থিতা শ্রুতিগতাং, কান দিয়ে ভগবানের কথা দিব্য কথা শ্রবণ করতে হবে, তাহলে অজিত জিত পিত্রৈলক্য হম, অজিত কৃষ্ণ তাকেও জয় করা যাবে। তাই এই শ্রবণের যখন প্রাধান্য দিয়েছেন তখন মহাপ্রভু এখানে বলছেন ইও হয়, এবার হবে, এটা হবে। তার আগে এই যে আমি সধর্ম অনুষ্ঠান করলাম, ব্রহ্মচারী গৃহস্থ বানপ্রস্থ সন্ন্যাসী সব আশ্রম খুব সুন্দরভাবে পালন করলাম, কিন্তু হরিকথা শুনলাম না। ভাগবতে কি বলছে? ভাগবতে বলছে ধর্ম সনষ্ঠিত পুংসন বিষবক্ষেন কথা সুজ নৎপাদয়ে যদি রতিং শ্রম এবহি কেবলম। ধর্ম বর্ণাশ্রম ধর্ম সুন্দরভাবে অনুশীলন করলেন কিন্তু হরি কথা শুনলেন না, তাহলে বেকার, শ্রম এবহি কেবলম। তাই হরি কথার প্রাধান্য দিয়েছেন। তারপরে বলছি ইহ হয় আগে কহো আর। রামানন্দ রায় বললেন প্রেম ভক্তি সর্বসাধ্য সার, এখানেও কোটেশান দিলেন কৃষ্ণ ভক্তি রসভাবিতা মতি ক্রিয়তাং যদি কোথাও পিলভ্যতে, কৃষ্ণ ভক্তি লাভ করার সুযোগ যদি কোথাও থাকে তখনই সেখানে ছুটে যেতে হবে, লোপরূপ মূল্য দিয়ে সেটা কিনতে হবে। কোথায় পাওয়া যায় কৃষ্ণ ভক্তি? কোন বাজারে পাওয়া যায়? বামনপুকুর বাজারে, কৃষ্ণনগরে, না নবদ্বীপের ভক্তের বাজারে? আপনার যদি ধনের দরকার হয় আপনাকে ধনীর কাছে যেতে হবে, গরিবের কাছে গেলে হবে না। আপনার যদি জ্ঞানের দরকার হয় জ্ঞানীর কাছে যেতে হবে, মূর্খের কাছে গেলে হবে না। ঠিক সেরকম আপনার যদি ভক্তির দরকার হয় কোথায় যেতে হবে? ভক্তের কাছে। তাই বলছেন তখনই সেটা সাধু সঙ্গে যেতে হবে, লোভ্র মূল্য দিয়ে কিনতে হবে। তাই জীবন আমাদের অনিত্য, এমন ভালো নাহি লাগে সংসার, জন্ম মরণ জরা যে সংসারে আছে ভরা, তাহে কিবা আছে বড় সার। আয়ু অতি অল্প দিন ক্রমে তা হয় ক্ষীণ, বান্ধব বিয়োগ দুর্ঘটন ভালো করে দেখো ভাই, অমিশ্র আনন্দ নাই যে আছে সে দুঃখের কারণ। আসল আনন্দ এখানে নেই, সে সুখের তরে তবে কেন মায়া দাস হবে, হারাইবে পরমার্থ ধন। এই অল্প তুচ্ছ ভোগের জন্য কেন আসল পরমার্থ ধন হারাবে? এখানে আনন্দ বলে কিছু নেই। ভক্তি বিনোদ ঠাকুর গাইছেন আর কেন মায়া জালে পড়িতেছ জীব মিন, নাহি জান বদ্ধ হয়ে রবে তুমি চিরদিন। অতি তুচ্ছ ভোগ আসে বন্দী হয়ে মায়া পাশে, রহিলে বিকৃত ভাবে দণ্ড যথা পরাধীন। এই অবস্থায় আছো কেন? কি করতে হবে? ওঠো জাগ, উত্তিষ্ঠত জাগ। এখন ভকতি বলে কৃষ্ণ প্রেম সিন্ধু জলে, স্নান করি অনায়াসে থাকো তুমি কৃষ্ণাধীন। কৃষ্ণের অধীন থাকতে হবে, কৃষ্ণের আশ্রয় থাকতে হবে, ভাগবতের আশ্রয় থাকতে হবে, সদ্গুরুর আশ্রয় থাকতে হবে। তাই অনিত্য জীবন উপলব্ধি করে সময়টাকে কাজে লাগানোর জন্য সুখদেব গোস্বাই পরীক্ষিত মহারাজকে উৎসাহিত করছেন, যেটুকু সময় আছে কাজে লাগা। এই জন্য আমাদের অমৃতেশ প্রভু আছেন, না চলে গেছেন, প্রভু আমাকে আদেশ করলেন একটা কবিতা আমি কালকে লিখেছি আপনাদের পড়ে আমি শেষ করে দিচ্ছি, একটা কবিতা পড়বো শেষ করে দেব। গতকাল রাত্রে লিখেছি, যখন দেখছি এই শ্লোকটা আছে সেই অনুসারে একটা কবিতা লিখেছি, পড়ব। আয়ু স্বল্পক্ষণ কবিতার নাম। কতদিন ধরায় আছি ভাবছি বসে মনে, খাতা খুলে ভজন কত দেখছি আমি গুনে, সময় তো গেল অনেক ভজন হলো জিরো, ভোগ বসে জীবন গেল পরের কাছে হিরো।
पढ़े शुने पंडित बटे काजेर बेलाय फाकी भजन साधन बाद दिए जीवन हलो माटी साधुगुरुर संगे थेके हलो नाई उन्नति वैष्णव अपराधे मोर नीचे हलो गति बाड़ी स्वजन छेड़े ना छाड़ी काम क्रोध साधु होए आमार ना हलो तत्त्वबोध खट्टांग परीक्षितेर हलो ज्ञानोदय अल्पकण होलेओ तारा कृष्णधन पाय निजेर दोषे मरी बाचार उपाय कथा भजन साधन ना करे खाइनु निजो माथा पद्मनेत्र दासे अनुशोचना इशार साधुगुरु वैष्णव कृपा सारात्सार हरे कृष्ण श्रीमद्भागवतम की जय। धन्यवाद आपका।